হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি বানানো দেখাবো ব্রেড দিয়ে নতুন একটা রেসিপি। তোমরা শুধু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো ব্রেড দিয়ে নতুন একটা রেসিপি বানানো যাক।